এই মৌসুমি, হ্যাঁ বলো। তুমি কোথায় আসলে? এটা এত সুন্দর জায়গা। কোথায় গো এটা? দার্জিলিং এর মধ্যে পড়ে? হ্যাঁ, দার্জিলিংয়ের মধ্যেই পড়ে। এটা মানে সম্ভবত যোগীঘাট। যোগীঘাট দেখো। কেমন লাগছে বলো? ওয়াও। ওয়াও না? এরকম Wow নিচে লাগছে। নিচে দেখো ঝর্ণার জল যাচ্ছে। দেখো। ঝর্ণা না এতক্ষণ ঠিক, নিচেই ছিলাম আমরা। এইমাত্র উপরে আসলাম। কি জায়গা সত্যি। কেউ না আসলে এই জায়গার আমরা যে এখন ফিলিংসটা ঝর্ণার নিতে জলের পারবে না। কাছেই ছিলাম, ওখানে ফটোশুট হলো। তো এখানে চলে আসলাম উপরের দিকে। হুম।